বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভেহিকলস রয়েছে, আর এই ভেহিকলসগুলো কিন্তু এখন আমি তোমাদের সামনে কালেক্ট করে দিব। তো এভরিওয়ান লেটস গো। তো আমরা কিন্তু প্রথমে যেটাতে কালেক্ট করব সেটা হাতে নিব। তো এটা হচ্ছে অনেক সুন্দর একটি বাস্কেট, আর এটাকে কিন্তু আমরা অলরেডি হাতে নিয়ে ফেলেছি। আর বন্ধুরা আমরা সামনে দেখতে পাচ্ছি কত সুন্দর আর নাইস কালারফুল কিন্তু একটি জিপ। ওয়াও, এটা তো একটি পুলিশ জিপ। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ নাইস কালারফুল আর গর্জিয়াস লুক রয়েছে কিন্তু এটার, আর এর কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। ওয়াও, রেড কালার এবং ব্ল্যাকের সাথে কত সুন্দর কালার কম্বিনেশন করা। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা দেখতে কিন্তু ফুললি একটি রিয়েলিস্টিক একটি পুলিশ জিপ, আর এর সাইলেন্স বাতিটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর। আর এভরিওয়ান আমরা কিন্তু এটাকে এখন কালেক্ট করে নিব। তো বন্ধুরা লেটস গো। তো এটাকে কিন্তু অলরেডি আমরা কালেক্ট করে ফেলেছি এবং আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর বন্ধুরা আমরা সামনে আগাতে না আগাতেই দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু রয়েছে অনেক সুন্দর একটি গাছের উপরে, ওয়াও, কলা গাছের উপরে। বন্ধুরা দেখো কত সুন্দর নাইস কালারফুল একটি ভেহিকলস, আর এটা কিন্তু একটি মোমেন্টাম মাইক্রোবাস। ওয়াও, পিঙ্ক কালার এবং রয়েছে অনেক সুন্দর গ্রিন কালারের সাথে। আর এই হুইলটা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, ওয়াও, ইয়েলো কালার এবং পিঙ্ক কালারের সাথে অনেক সুন্দর কালার কম্বিনেশন করা। ও হো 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 এভরিওয়ান দেখো এটাকে কিন্তু অলরেডি আমরা কালেক্ট করে ফেলেছি, আর এটাকে আমরা এখন আমাদের বক্সের মধ্যে নিব। দেন আমরা এটাকে বক্সের মধ্যে নিয়ে নিয়েছি, আর আমরা সামনের দিকে এগিয়ে যাই, দেখি আরো কি সুন্দর ভেহিকলস রয়েছে। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই পাশে রয়েছে আরো সুন্দর আর নাইস কালারফুল কিন্তু একটি ফানি মডেলের মিনি বাস, আর এই ফানি মডেলের মিনি বাসটাকে অলরেডি আমরা কালেক্ট করে ফেলেছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ এর গেট আপ সেট আপ কত সুন্দর। ওয়াও ফ্রেন্ডস দেখো নাইস কালারফুল আর গর্জিয়াস লুকের সাথে রয়েছে কিন্তু অনেক জোস। আর এভরিওয়ান তোমরা দেখতে পাচ্ছ এর যে কালার কম্বিনেশনটা সেটা কিন্তু অনেক সুন্দর। তো এর যে কালারটা রয়েছে সেটা হচ্ছে সোনালী কালার এবং রয়েছে এই পাশে কালো কালারের সাথে। ওয়াও, আর এই চাকাতে তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর কালো এবং হলুদ কালার। তো সবকিছু মিলিয়ে অসাধারণ একটি ফানি মডেলের এই মিনি বাসটাকে অলরেডি আমরা কালেক্ট করে ফেলেছি। আর বন্ধুরা এটাকে কিন্তু আমরা এখন আমাদের বাস্কেটের মধ্যে নিব। তো ফ্রেন্ডস চলো সামনে এগিয়ে যাই, দেখি আরো কি সুন্দর ভেহিকলস রয়েছে। আর এভরিওয়ান আমরা দেখতে পাচ্ছি এই ঝোপের মাঝে রয়েছে কত সুন্দর আর নাইস কালারফুল কিন্তু একটি পুলিশ কার, আর এটা কিন্তু দেখতে ফুললি একটি রিয়েলিস্টিক পুলিশ কার। নো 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 নো, এটা হচ্ছে একটি ফানি মডেলের পুলিশ কার। বন্ধুরা দেখতে পাচ্ছ চারটি হুইল রয়েছে সাইলেন্স বাতি, আর কত সুন্দর কালার কম্বিনেশন, সবকিছু মিলিয়ে অসাধারণ আর নাইস কালারফুল কিন্তু একটি পুলিশ কারকে কিন্তু অলরেডি আমরা হাতে নিয়ে ফেলেছি। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই পাশে রয়েছে অনেক সুন্দর সাইলেন্স বাতি, রয়েছে স্পিকার, আর সবকিছু মিলিয়ে অসাধারণ কিন্তু এই কালার কম্বিনেশন করে এই ভেহিকলসটি। আর বন্ধুরা এটাকে কিন্তু আমাদের বাস্কেটের মধ্যে নিব, দেন আমরা সামনে এগিয়ে যাব। তো সামনে আগাতেই দেখতে পাচ্ছি অনেক সুন্দর আর নাইস কালারফুল কিন্তু এটা। ওহো বন্ধুরা এটা কিন্তু একটি জাম্পার কার। তো তোমরা দেখতে পাচ্ছ এর গেট আপ সেট আপ কত সুন্দর কালার কম্বিনেশন করা। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এর হুইলগুলা কিন্তু অনেক বড় বড় এবং মোটা। ওহো, এই জাম্পার কারগুলা কিন্তু সবসময়, তো বন্ধুরা এই জাম্পার কারগুলো কিন্তু অফলাইনের কার, আর এটা কিন্তু অনেক সুন্দরভাবে চলাচল করে। তো এভরিওয়ান এটাকে কিন্তু এখন আমরা আমাদের বাস্কেটের মধ্যে নিব, দেন আমরা সামনে এগিয়ে যাব। তো বন্ধুরা আমরা বাস্কেটটা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর দেখি কি ভেহিকলস আমরা কালেক্ট করতে পারি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই পাশে রয়েছে অনেক সুন্দর আর নাইস কালারফুল কিন্তু আরো একটি পুলিশ কার। ওয়াও ফ্রেন্ডস দেখো, তো বন্ধুরা এটা কিন্তু দেখতে অনেক সুন্দর আর নাইস কালার কম্বিনেশন করা কিন্তু এই ভেহিকলসটি। এভরিওয়ান এটাকে কিন্তু অলরেডি আমরা কালেক্ট করে ফেলেছি, আর দেখতে পাচ্ছ পিছনে কিন্তু অনেক সুন্দর রয়েছে স্প্রিং আলা হুইল। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এর যে সামনের গুলা তোমরা দেখতে পাচ্ছ এগুলাও অনেক সুন্দর এবং সামনের হুইলটাও অনেক জোস। আর এভরিওয়ান আমরা কিন্তু এটাকেও আমাদের কালেক্টিং বক্সে নিয়ে নিব, দেন আমরা সামনের দিকে আরো এগিয়ে যাবো, দেখবো আরো কি সুন্দর ভেহিকলস রয়েছে। তো এভরিওয়ান আমরা সামনে যেতে না যেতেই দেখতে পাচ্ছি এই পাশে রয়েছে কিন্তু আরো সুন্দর একটি ইয়েলো কালারের একটি নাইস কালারফুল ওয়াও কনস্ট্রাকশন মিক্সচার ট্রাক। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ইয়েলো কালারের অনেক সুন্দর এই কনস্ট্রাকশন মিক্সচার ট্রাককে কিন্তু আমরা হাতে নিয়ে ফেলেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ নাইস কালারফুল আর গর্জিয়াস লুক রয়েছে কিন্তু এটার। ওহো হো হো হো। তো এভরিওয়ান আমরা কিন্তু এটাকে অনেক সুন্দরভাবে হাতে নিয়ে ফেলেছি, আর এটাকে কিন্তু আমরা এখন আমাদের বাস্কেটের মধ্যে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর নিউ কালেকশন, এটাকে কিন্তু আমরা অলরেডি হাতে নিয়ে ফেলেছি। আর এবার আমরা এটাকে নিয়ে নিয়েছি এখানে, দেন আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা সামনে আগাতে দেখতে পাচ্ছ আরো সুন্দর আর নাইস কালারফুল কিন্তু কত সুন্দর একটি রেসিং কারকে অলরেডি আমরা হাতে নিয়ে ফেলেছি। ওয়াও ফ্রেন্ডস দেখো নাইস কালারফুল। আর তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ইয়েলো কালার এবং রয়েছে কিন্তু সিলভার কালার, আর এর লোয়ার পার্টটা তোমরা দেখতে পাচ্ছ। ওয়াও ফ্রেন্ডস দেখো কত সুন্দর নাইস কালারফুল ব্ল্যাক কালার। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই পাশে রয়েছে কিন্তু অন অফ বাটন রয়েছে, কন্ট্রোল হুইল, আর সবকিছু মিলিয়ে অসাধারণ আর নাইস কালারফুল কিন্তু একটি রেসিং কার। এভরিওয়ান এটাকে কিন্তু আমরা আমাদের বাস্কেটের মধ্যে নিব, দেন আমরা সামনে এগিয়ে যাব। তো বন্ধুরা তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবে। তো বন্ধুরা আমাদের ভিডিও দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কলা গাছের উপরে দেখতে পাচ্ছি কত সুন্দর আর নাইস কালারফুল একটি রেসিং কার।
কত সুন্দর এবং নাইস কালারফুল একটি স্পোর্টস মোটর বাইক। বন্ধুরা তোমরা দেখো, নাইস কালার কম্বিনেশন করা অনেক সুন্দর কিন্তু একটি স্পোর্টস মোটর বাইককে কিন্তু অলরেডি আমরা কালেক্ট করে ফেলেছি। আর দেখতেই পাচ্ছ উইলগুলো কিন্তু অনেক জোস, আর গেট আপ সেটা অনেক সুন্দর। তো বন্ধুরা এটাকেও কিন্তু আমরা এখানে কালেক্টিং বক্সে কালেক্ট করে ফেলেছি। তো বন্ধুরা চলো দেখি নেক্সটে যাই, আরো কি সুন্দর ভেহিকেলস রয়েছে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু পড়ে আছে আরো সুন্দর আর নাইস কালারফুল কিন্তু একটি ওয়াও ড্রাম ট্রাক। ফ্রেন্ডস দেখো কত সুন্দর, ওহো হো হো হো। তো এই আমরা কিন্তু এই ড্রাম ট্রাককে অলরেডি কালেক্ট করে ফেলেছি। তোমরা দেখতে পাচ্ছ এই রুলগুলো কিন্তু অনেক সুন্দর, আর গেট আপ সেট আপ আরো জোস। তো ফ্রেন্ডস দেখো এটাকে কিন্তু দেখতে ফুল একটি রিয়েলিস্টিক ড্রাম ট্রাকের মতো দেখতে। আর এবার এটাকেও কিন্তু আমরা কালেক্টিং বক্সে কালেক্ট করে ফেলেছি। আর বন্ধুরা আমরা কিন্তু এটাকে এখন আমাদের কালেক্টিং বক্সে নিয়ে নিব, দেন লেটস গো। তো বন্ধুরা আমাদের ভিডিও আছে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতন এ পর্যন্তই, গুড বাই।